বারান্দার ঝুলন্ত টবে ফুটেছে টাইম ফুল। ঘাসের টকায় গোলাপ আকার মেরুন ফুলগুলো সকাল ১০টায় ফুটে চুপি সারে চুপসে যায় দুপুরের প্রথম ভাগে। এই ফুল আমাদের উঠোনে ভিটের পাশে যেখানে টিনের চালের পানি ছাড়ে সেখানে ফুটত অনেক। বাবা তখন সাইকেল হাতে দাঁড়াতেন আঙিনায়, ক্রিং ক্রিং বেল বাজিয়ে বলতেন, দেরি হয়ে গেল, কই রে, আয় তাড়াতাড়ি। আমি বইপত্র গোছানোতে ব্যস্ত আর মা আমার চুলে বাঁধছেন ছুটি চিরুনি চালিয়ে, তারপর দুটো ক্লিপ। বাবা, তুমি প্রাইমারি মাস্টার, আমি তোমার স্কুলের ছাত্রী চতুর্থ শ্রেণীর। উঠোনের কোণ থেকে দুটো ফুল ছিঁড়ে কানে গুঁজে ছুটলাম, সাইকেলে উঠলাম। তখন মায়ের গলা, গ্লাস ভরা দুধ খেয়ে তো গেলি না? আমাদের ছাই রঙা গাভিটা দিত দুধ এক হাড়ে, আর তার বাছুরকে রাখত পরিপাটি জিউ ভাই চেটে। আহা, কি মাতৃত্ব, মায়েদের কত মায়া। যেদিন আমার বিয়ে ঠিক সবাই খুশি, বিদেশে চাকুরে ছেলে, অঢেল টাকা। মা, তুমি চুপচাপ ছিলে কেন বলতো? মেয়ে মানুষের জাত, তাই বুঝি যথার্থ বুঝেছিলে মেয়েদের মনস্তত্ত্ব? টাইম ফুল সময় ধরেই ফুটে, সময় ধরেই ছড়ে। আমার যৌবন, মাতৃত্ব, সংসার, সময় গেলে তো আর হবে না সাধন। তোমাদের মেয়ের জামাই বিয়ের প্রথম মাসে গেল ভিন দেশে, তিনটি বছর পার, তবু দেশে ফিরবার নাম নেই। সে দেশের গ্রিন কার্ড পেয়ে তবেই ফিরবে, জানি না লাগবে কতদিন। তুমি তো জানো না মা, জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে দূরের আকাশ দেখি, দেখি উড়ে যাওয়া মেঘ, পাখি আর বিমান। বড় একা একা লাগে, মানুষের সান্নিধ্যের অভাব, কি যে যন্ত্রণার, কি করে বোঝাই। আমি যেন পৃথিবীর বিলুপ্ত প্রায় সেই প্রাণী, বেঁচে আছি একটি মাত্র, একাকি। খুব জাগে সাত, ফিরে যাই শৈশবে, বাবার সাইকেলে ক্রিং ক্রিং, তোমার স্নেহের ছুটি বাঁধা চুল, কানে গোঁজা টাইম ফুল, সোনার চুড়ি, হিরে কুচি নেকলেস, বিদেশি প্রসাধন, যেন আমার হাতের শিকল, যেন আমাকে লোহার খাঁচায় জাপটে ধরে অজগর হয়ে খেতে চাই গিলে। এমন জীবন আমি চাইনি বাবা, এমন জীবন আমি চাইনি তো মা, এমন জীবন আমি চাই না ঈশ্বর, চাই না, চাই না ঈশ্বর।